এখানে দেখেন 1 লিটার কোম্পানি আছে, 30 সেকেন্ডের সময় লাগবে না। এটা আমরা রং চা বানাইতে। এটা দেখেন কালারটা কি দেখেন, সিলভার কাস্ট ব্র্যান্ডের ইটালিয়ান কয়েল। এটা হলো 20 লিটার 30 লিটার 4 ঘন্টা 3 ঘন্টা মানে এটা ব্যাকআপ দিবে। এটা 20 বছরের এসএসএস গ্যারান্টি, জঙ্গলে ফেরত। 2 বছরের রিপ্লেস গ্যারান্টি দিব এই কয়েলের, আর 5 বছর ফ্রি সার্ভিস অন ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই শাকিল ভাই, মাসে নাকি 50,000 টাকা ইনকাম করা যায়, এমন আইটেম আপনার কাছে আছে ভাই? একদম 100% শিওর কথা শুনছেন ভাই। আজকে বাংলাদেশে যত বেকার ভাই আছে সবার জন্য বেকারত্ব দূর করার মতো একটা বিজনেস নিয়ে আসছি। কমার্শিয়াল ছোটখাটো বাসাবাড়ি সব পারপাজে ইউজ করতে পারবেন এমন এক কফি মেকার, এক্সপ্রেসো। এটা সিলভার কাস্ট একটা ব্র্যান্ডের, সিলভার কাস্ট এই দেখেন লেখা আছে এখানে। আচ্ছা আচ্ছা, সিলভার কাস্ট ব্র্যান্ডের অরিজিনাল ইটালিয়ান কয়েল। এই দেখেন আমরা তো আজকে বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আমরা ইটালিয়ানতে কয়েলগুলো আইনে আমরা বাংলাদেশে প্রযুক্তি করে তৈরি করি। মেড ইন ইটালি কোথায় করে লেখা? ওকে, মেড ইন ইটালি। ওকে, ঠিক আছে। এখানেও দেখেন লেখা আছে মেড ইন অটো থার্মোস্ট্যাট, যেগুলো আপনার সারা মাস যদি ব্যবহার করেন কারেন্ট বিল আর মাত্র 500 থেকে 600 টাকা। আপনি তো কারেন্টের লাইনে লাগানি নাই, কিছু করে কি দেখাবেন নাকি আজকে? এমন এক ভাই জাদুর বক্সের মতো, এটা কারেন্টের লাইন খোলা না। হ্যাঁ, এটা কিচ্ছু লাগবে না, মাত্র একবার হিট দিবেন। এই দেখেন এখানে আছে রেগুলেটর, একবার হিট দিবেন। 2 দাগের কাছাকাছি গেলে 1 দাগের উপরে উঠলেই 2 থেকে 3 ঘন্টা বন্ধ, ফুল করে রাখবেন 2 থেকে 3 ঘন্টা বন্ধ, এইভাবে ইউজ করতে পারবেন। আচ্ছা, এখানে দেখেন আমরা পানি দিছি। এখানে দেখেন 1 লিটার কোম্পানি আছে, হাফ লিটার দেখেন ঠান্ডা পানি, কিন্তু আমি হাত দিলাম কিসের জন্য? যা ঠান্ডা পানি দিলাম। ওকে, মানে 30 সেকেন্ডের সময় লাগবে না। এটা আমরা রং চা বানাইতে। দেখি। ওরে বাইরে ভাই, পানি গরম ভাই, পানি গরম হয়ে গেছে। পানি গরম হয়ে গেছে বাইরে ভাই। 500 সেলসিয়াস তাপমাত্রা এটা বয়েলের হাওয়াটা বেরোইতেছে। ওকে, ঠিক আছে, এত হিট। এখানে দেখেন আমরা যে গরমটা দেখেন ধোঁয়া উঠতেছে। এখন এখানে যদি আমরা রং চা খাই ভাই, একদম রং চা ব্যবসা হইলো মনে করেন মাত্র 10 টাকার চা পাতি দিব। 1 চামচ, 2 চামচ, 3 চামচ 10 টাকা আসবে না। আচ্ছা, 10 টাকা আসবে ভাই? 10 টাকা আসে না। মাত্র 10 টাকা, আর 10 টাকা চিনি দিব আমরা ধরেন। ওকে, এখানে চা হবে কয় গ্লাস জানেন? কয় কাপ? 10 কাপের উপরে। এইটার ভিতরে 1 2 3 10 টাকা হয় না, ধরেন আরো 2-3 চামচ দিলে 10 টাকা চিনি হবে। ওকে, 10 20 টাকা ইনভেস্ট। 20 টাকা ইনভেস্ট, মানে আমরা 12 থেকে 15 কাপ চা বিক্রি করতে হবে। ওরে বাবা, দেখেন হিট হইতেছে কি পরিমাণ। ওয়াও ভাই, এতটুক চা একটা কেতলিতেও থাকে না। ওকে, ইয়েস। এক জগ কেতলি করতে গেলে মনে করেন যে এখানে 2 লিটার বা 3 ঘন্টা ওয়েট, আধা ঘন্টা ধরে গরম লাগে। কাস্টমার 20টা আসলে দিতে পারবো না। আর এটা এক জগ করবো 1 মিনিটে দেখেন। ও বহুত কি বলকানিটা বলকাইতে দেখছেন? গরম হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা হয়তো ছাকনিটা দেখাই, ছাকনিটা রাখি নাই। চা ছাকনি যেটা আছে, চা ছাকনিতে আমরা চাকনি ব্যবহার করবো। এখানে দেখেন আমরা চাটা একটু ডাইলা দেখাই আপনাদেরকে। দেখেন এটা ছাকনিটা দেখেন, কালারটা কি দেখেন। আমরা সাইকা নিব, আমরা এটা আসলে কাস্টমারকে দেওয়ার সময় অবশ্যই সাইকা দিব, বাট আমরা আপনাকে ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি। দেখেন পার কাপ 10 টাকা করে যদি বিক্রি করে, এখানে দেখেন 3 কাপ দিলাম, এত বড় কাপ 10 টাকা কাপ অনায়াসে দিবে মানুষ, অনায়াসে। হ্যাঁ, এখন দেখেন এখানে আমরা কফি করি অনেকে, ওকে, বা দুধ চা করি। এখন দুধ চা যদি আমরা যদি কনডেন্স মিল্ক যেগুলো আছে, বিভিন্ন রকম ব্র্যান্ডের আছে না, চামিচ দিয়ে শুধু এটাই মনে করেন দিলাম, হ্যাঁ, দুধ চা হয়ে গেল। ওকে, এটা ছাড়া পাউডার দুধ দিয়ে যদি দিতে চাই তাহলে 2 চামচ মাত্র 10 টাকা চা চিনি দুধ দিয়ে দিলাম। দেখেন এখানে দেখেন দুধ চা বানাই দেখাই আপনাদেরকে। ঠিক আছে, এখন এটারে এক্সপ্রেসোতে দিলে দুধ চা হয়ে গেল, দুধ চা হয়ে যাবে। এই দেখেন এটা এখন দুধ চা হয়ে গেছে। বাহ, চমৎকার। দেখেন দেখেন পুরো জগটা বইরে গেছে দুধ চা। ওরে ভাই, তো কঠিন ওরে ভাই রে ভাই। এখন আমরা দুধ চা করলাম ভাই। হ্যাঁ, কালারটা দেখছেন কি কালারটা? দুধ চায়ের কালার। ইয়েস, একুরেট কালার। এখন আছে দুধ চা, তো এই জাস্ট দেখলাম এটা গুঁড়া দুধ দিয়ে করলে, আর কনডেন্স দিয়ে করলে এখানে ডালে দিলাম। ওকে, এখানে আরেকটা ব্যবসা দেখাই আপনাকে। দেখেন এখানে কফি আছে, এই ছোট একটা কটটা আপনারা বড়রা কিনবেন বিজনেসের জন্য, এটা একটা 100 টাকা নেয়। 100 টাকা এই টুক দিয়ে মিনিমাম 200 কাপ কফি খাওয়াইতে পারবে। এগুলো অরিজিনাল, বাজারে আমরা যেগুলো দেখেন এখানে দেখেন 2 চামচ, কারণ এটা ফেনাটা হয়, এটা হলো ভালো মিক্স হয়, এই জন্য ফেনা হয়, ফ্লেভারটা বেশি। দেখেন 2 চামচ দিলাম। আসলে কাছে থাকলে হয়তো অনেকে বুঝতে পারতেন যে কতটুক। দেখেন
এই যে দেখেন আসলে ফ্লেভার যে অরিজিনাল কফি তো অবশ্যই আপনারা করবেন, আমরা জাস্ট এটা দেখাই দেওয়া যে কাজটা হয় কিনা। এই দেখেন এইটার ভেতর থেকে কফি দেখেন ফেনাটা পুরো বইরে গেছে ভাই। গুড, চমৎকার। কফি হইলে আসলে কি জানেন ফেনার উপরে নির্ভর করে, ফেনার উপরে এটা ডিপেন্ড কফিটা হলে করে। ফেনার উপরে, হ্যাঁ ওকে, কফিটা হলে ফেনার উপরে। বাহ, চমৎকার। দেখেন বাহ, সুন্দর। তো ভাই সবকিছুই তো করা সম্ভব, তো এমনি করে ডেইলি বেচলে মোটামুটি মাসে 50 টাকা এই যে দেখেন যাবে। ফেনার কফিটা খাওয়াই দেখেন আপনাদেরকে, ফেনা যেটা হবে ফেনার কফি। এই যে দেখেন দেখেন কফিটা যে একটা ফেনা, এরপর আপনি যদি ডেকোরেশন করতে চান হালকা একটু কফি ছিটাই দিলেন, ছিটাই দিবেন, মন মতো আপনার যেভাবে মনে চাই এইভাবে কাজ করতে পারলেন। আচ্ছা, এই মেশিনগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? আর কত লিটার হয়? এটা হলো 20 লিটার 30 লিটার, দুইটা ইটালিয়ান প্রোডাক্ট। এটা কিন্তু ওই প্রথমে বললাম কারেন্ট দিয়ে একদম নিয়মগুলো এখানে লেখা আছে দেখেন। আচ্ছা আচ্ছা, যেখানে দেখেন সব নিয়ম ডিটেলস লেখা আছে, কিভাবে কি করতে হয় একদম সহজ। আমি বলে দিই, তারপরও পানিটা প্রথম এটা দিব, এদিক দিয়ে পানি ঢালবে, এটা 30 লিটার পানি আসবে। ওকে, 5 দাগ পর্যন্ত উঠবে, 5 দাগ দিলে এই 5 দাগের পানি যাবে আমাদের 7 দিন। আচ্ছা, বা যদি বেশি ইউজ করে কম গেল আমরা পানিটা ময়লা পানিটা আবার বের করে নিতে পারবো। এই যে এদিকে দেখেন আউটলেট আছে, ড্রেনেজ লাইন আছে, পানিটা ময়লা পানিটা বের করে দেবো 7 দিন 5 দিন পর পর করবো এটা। ওকে, আর 5 দাগে উঠতে গেলে আমরা এখানে মিটারে 2 দাগ উঠলে কাজ শুরু করে দিব। ওকে, লাইন দিয়েও কাজ করতে পারবো, লাইন ছাড়াও কাজ করতে পারবো। কারেন্ট চলে গেল তখন কি করবো, ব্যবসা বন্ধ। ওকে, 4 ঘন্টা 3 ঘন্টা মানে এটা ব্যাকআপ দিবে যদি 5 দাগ পর্যন্ত যদি হিট তুলে রাখেন আপনি। 2 দাগ থাকলেও 2-3 ঘন্টা থাকবে। ওকে, এটা গেল কাজ শুরু করবো, সব যখন পানিটা দিব বয়েল করবো সব লকগুলো লক করে দিব। ওকে, এটা 2 বছরে যদি এই অরিজিনাল ইটালি যদি কয়েলটা কাটে বাংলাদেশে, আমরা কিন্তু এটা ইটালি থেকে আইনা আমরা প্রযুক্তি আমরা নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করি, এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানা তৈরি। দেখেন সিলভার কাস্ট একটা শাকিল কোকারিজের নিজস্ব প্রোডাক্ট। ওকে, এই জন্য আমরা 2 বছরের রিপ্লেস গ্যারান্টি দিব এই কয়েলের, আর 5 বছর ফ্রি সার্ভিস আনি, কোনো সমস্যা নেই, কিছুই নাই। ওকে, তারপরে হইলে আমরা ফ্রিতে ঠিক করাই দেব, কোনো টাকা লাগবে না। আচ্ছা, এখন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি 5 বছর। এককালীন কত টাকা ইনভেস্ট করা লাগবে একটা মেশিন কিনতে গেলে? এই একটা মেশিন হ্যাঁ, যারা দেখতেছে সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারে দেবে, আমরা কিন্তু অনেক দিন যাবত এই প্রোডাক্টগুলো বিক্রি করি। তবু আমরা চিন্তা করলাম এখন মানুষের নিত্যপণ্য যেই দাম, সংসার চালাইতে কষ্টকর, একদম রিয়েলি 30 লিটার এটা কিন্তু এসএস এর ভাই, রূপবান টিন না, অনেক কাছে কালার লাল কালার নীল কালার দেখে অর্ডার করে কালার, ভাই এটা গায়ের কাপড় না যে কালার কিনতেছে, এটা টিকসই এর ব্যাপার চিন্তা করতে হবে। এটা কিন্তু এসএস এর পিওর এসএস। ওকে, যেটা 20 বছর এই এসএস এর গ্যারান্টি, জঙ্গলে ফেরত, মারপুলা কোনো স্টিলে কালারফুল গ্যারান্টি দিতে পারবে না, আর ওটা রং করা টিং এর রং করা। আর এটা অরিজিনাল মালয়েশিয়ান কয়েল, 2 বছরের কয়েল কাটবো নতুন দিব। ওকে ভাই আমরা চিন্তা করতেছি কি সবাই একটু সুখ শান্তিতে থাকতে পারবে, একটা হালকা পাতলা ছোটখাটো ব্যবসা করে অল্প পুঁজিতে, এত লাখ লাখ টাকা লাগবে না এখানে। এই একটা মেশিন আপনিও চাবেন যে শাকিল ভাই চাকরি চাইলে এটা করলে তো জীবনে কইরা খাইতে পারবো। কত করে ভাই দাম? কত ভাই এটার দাম নর্মাল আমরা 28,000 টাকা সেল করছি। আমরা দেখছি অনেক ভিডিওতে অনেক 3,000-3,200, সবার কথা বাদ, যারা হোলসেল দেই, যারা আমাদের কাছে নিয়ে বিক্রি করে তাদের যেই দাম আমরা দেই 6 মাস পর্যন্ত এই দামে দিব আমরা। কত? যারা দেখতেছে দূরের থেকে যে কোনো প্রান্তে 5,000 ডিসকাউন্ট তাদের জন্য। তাহলে কত? 23,000 টাকা, 28,000 টাকা দাম রেগুলার বেচার রেট। যারা আমাদের কাছে নিয়ে ডিলারশিপ হিসাবে বেচে তারা 5,000 কমিশন পায় একটা প্রোডাক্টে। আচ্ছা, তাদের জন্য একদম 23,000, ওদের জন্য নিলে 23,000, আমার ওই ডিলারশিপে 23,000, আপনাকে নিলেও 23,000। আর এই ছোটটা কত ভাই? এটার দাম হলো আপনার 23,000 টাকা নর্মাল সেট, এটা 5,000 ডিসকাউন্ট। বাবা, 20 লিটার মাত্র 18,000। শুধু এটা না, আপনি যাতে ব্যবসা শান্তি মতো করতে পারেন, যে আমার ঢাকায় আসতে হইব 1-2 হাজার টাকা গাড়ি ভাড়া খরচ করতে হইব, বারবার নিয়ে যাইতে হইব আইতে হইব, এমন কিছুই না। আমরা আমাদের টাকা খরচে পাঠাই দেবো, ডেলিভারি চার্জ একদম ফ্রি। ওকে, অর্ডার করবো কেমনে কোন? ঢাকার বাইরে যারা নিবেন তারা মাত্র 1,000 টাকা বা 2,000 টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, এটা বুকিং মানি। গাড়ি ভাড়া 6 মাস পর্যন্ত একটাও লাগবে না ভাই। আচ্ছা, 6 মাস পর্যন্ত দামটাও কিন্তু বাড়বে, শুধু 6 মাস প্রচারের জন্য দিতেছি একটা সিলভার কাস্ট শাকিল ক্রোকারিজের প্রোডাক্ট। দেখেন প্রোডাক্ট আমাদের এই নাম্বারগুলো আছে, আমাদের ঠিকানা দেখাই দিতেছি। এটা হলো 20 লিটার, 5 বছর ফ্রি সার্ভিস, যে কোনো সমস্যা ফ্রিতে ঠিক করাই নেবেন। ওকে, আর 2 বছরের কয়েল, এই যে মেন জিনিসটা এটা ইটালিয়ান কয়েল, এটা একটা 1500-1800 ওয়াটের। ওকে, সারা মাস এগুলো কিন্তু থার্মো টেম্পারেচার দেওয়া আছে। কারেন্ট বিল অনেকে বলতে এত ওয়াট কত টাকা কারেন্ট বিল আইব, মাত্র 500 থেকে 600 টাকা সারা মাস ব্যবহার করলে। 1 মাস প্রতিদিন ধরে 10 ঘন্টা করে ব্যবহার। সিলিন্ডারে খরচ হয় ভাই মানে 5 থেকে 6,000 টাকা। সিলিন্ডার তো বাংলাদেশে এখন কোনো চার দোকানে ব্যবহার করতে দেয় না, আমাদের জানার মতো কোনো মার্কেট না। না, আবার ওই যে কাঠ পুরায় কারো দিতে দেয় না, করে বাংলাদেশে বিভিন্ন রকম শপিং মহলে কোথাও দিতেছে না এখন সিলিন্ডার ব্যবহার করতে।
কেরোসিন স্টোভ দেয় না। তাহলে যারা এটা হলো আগুন, কোনো কেটলি লাগবে না, চুলা লাগবে না, ঝামেলা নাই। এক্সপ্রেসো প্রেসার কুকারের মতো, এটা প্রেসার কুকার দ্রুত হবে। 50 জন কাস্টমার আইছে আপনার, 5 মিনিটের মধ্যে 50 জনে কভার করে রাখতে পারবেন। আচ্ছা, আপনারা সরাসরি যদি এসে কিনতে চান শাকিল কোকারিজে আসবেন। আমাদের 2টা ঠিকানা আছে, আমি দেখাই দেই। যারা নিতে চান আমাদের 2টা ঠিকানা, বিশ্বাস বিলাস মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজার নিচে নিচতলায়, বিশ্বাস বিলাসের নিচতলায় একদম মাঝখান দিয়ে ঢুকলেই 133 একটা, আর একটা হলো 54 নাম্বার, দ্বিতীয় স্কেলারটা সিঁড়ি পিছনে শাকিল কুকারি সাইনবোর্ড, আর একটা আছে শাকিল কুকারিজ এন্ড বেকিং কর্নার 133। আমাদের এই 4টা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ। এই নিচের 2টা বিকাশ পার্সোনাল নাম্বার। ঢাকার বাইরে নিলে 1 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করে বুকিং মানি হিসেবে টাকা দিবেন, বাকি টাকা হাতে মাল যাবো। ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না। ডেলিভারি চার্জ একটা প্রোডাক্ট গেলে 400-500 টাকা ডেলিভারি চার্জ আছে, সেটা সম্পূর্ণ আপনারা দিয়ে দিবেন। একদম আমরা দেবো 6 মাস পর্যন্ত। আর প্রোডাক্ট সমস্যা হবে 3 দিনের মধ্যে সমাধান, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল। সমস্যা হবে 3 দিনের মধ্যে সমাধান। কয়েল কাটবে, নতুন কয়েল লাগাই দেবো, কোনো টাকা লাগবে না। 5 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। আরেকটা কথা বলে দিই, এটা যারা নেবেন একদম 23,000, একদম 18,000। গাড়ি ভাড়া তো ফ্রি আছে ভাই। অনেকে বলে কি জানেন, তো ভাই আমরা দোকানে আসলাম, ভাই দোকানে আসেন আর বসে অর্ডার করেন, একই হয়তো অনেক আছে খরচ করে অনেকটা, এই জন্য ওদের পাঠাই দিতেছি। যারা দোকানে আসবে নিরাশ হবেন না, তাদের জন্য এই গিফট, এটা এই জগ একটা গিফট, দোকানে আসলে গিফট এটা। ওকে, ঠিক আছে। যারা দোকানে এসে কিনবে তাদের জন্য এই কফি করার জন্য এই জগটা গিফট। ওকে, তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই যারা ইনভেস্ট করে এই বিজনেসটা করতে চাচ্ছেন, অনেকেই কিন্তু এখন জানেন যে সরকার কর্তৃকও বলে দিচ্ছে গ্যাসের আইটেম এখন আর ইউজ করা যায় না, তো এই আইটেমটা নিয়ে ব্যবসা করতে পারবেন। ঢাকা নিউ সুপার মার্কেটেও তাদের একটা শোরুম আছে, 382 নাম্বার, পোস্ট অফিস গেট দিয়ে যদি আসেন, এটা মেইন গলিতে। শাকিল কোকারিজে আসলে এই আইটেম সারা বছরই নিতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।